স্বাগতম ইঞ্জিনিয়ারিং সলিউশনস বাংলায় আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিও শেষে আমরা জানতে পারবো এবং শিখতে পারবো 1.5 টন এসির জন্য আমরা কত অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করব এবং কত আরএম এর তার ব্যবহার করব। আমরা যদি সঠিক মানের তার এবং সঠিক রেটিং এর সার্কিট ব্রেকার ব্যবহার না করি, ফল্টি কন্ডিশন অর্থাৎ শর্ট সার্কিট ওভারলোড কন্ডিশনে কিন্তু আমাদের নিরাপত্তা প্রদান করবে না। এর ফলে যে কোনো ধরনের ত্রুটি দেখা দিলে স্বল্প সময়ে কিন্তু এটি নষ্ট হয়ে যেতে পারে, বৈদ্যুতিক অগ্নিকাণ্ড পর্যন্ত ঘটতে পারে। এজন্য কিন্তু আমাদের সঠিক মানের সার্কিট ব্রেকার এবং সঠিক মানের তার ব্যবহার করা অতি প্রয়োজনীয় বা অতি জরুরি। আমরা যদি সঠিক মানের তার ব্যবহার না করি তাহলে কিন্তু আমাদের আন্ডারসাইজ তারের কারণে পুড়ে যেতে পারে বা আমাদের তারটি গলে যেতে পারে, এমনকি বৈদ্যুতিক অগ্নিকাণ্ডও ঘটতে পারে। সাধারণত আমরা সিঙ্গেল পোল এবং ডাবল পোল ধরনের সার্কিট ব্রেকার কিন্তু এসিতে ব্যবহার করি। সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার বা সিঙ্গেল পোল এমসিবি সার্কিট ব্রেকার ব্যবহার করি শুধুমাত্র ফেজ লাইনে, এবং আমরা যদি ডাবল পোল এমসিবি ব্যবহার করি সেটি ফেজ এবং নিউট্রাল উভয় লাইনে ব্যবহার করি। সিঙ্গেল পোলের থেকে ডাবল পোল একটু খরচ বেশি হলেও ব্যবহার করার নিরাপদ বেশি। এসির একক টনে প্রকাশ করা হয় কেন বা 1 টন অফ এসি বলতে কি বোঝায়? সাধারণ এসির তাপ অপসারণ ক্ষমতা টনে প্রকাশ করা হয়, অর্থাৎ প্রতি ঘন্টায় যে পরিমাণ তাপ অপসারণ করতে পারে তাই কিন্তু এসির ক্ষমতা বা টন অফ এসি। যদি প্রতি ঘন্টায় 12,000 বিটিইউ বা 4120 কিলো জুল তাপ অপসারণ করতে পারে তাকেই কিন্তু 1 টন এসি বলা হয়। 1 টন সমান 12,000 বিটিইউ বা ব্রিটিশ থার্মাল ইউনিট, 1 টন সমান 3517 কুলিং ওয়াট, 1 টন সমান 1500 থেকে 1700 ইলেকট্রিক্যাল ওয়াট এবং 1 হর্স পাওয়ার সমান 746 ওয়াট বা 2545 বিটিইউ বা ব্রিটিশ থার্মাল ইউনিট। 1 টন সমান হচ্ছে 3.51 কিলো ওয়াট আওয়ার। কিন্তু বিএনবিসির গাইডলাইন অনুযায়ী 1 টন সমান 1300 ওয়াট, এটি ইলেকট্রিক্যাল ওয়াট। বর্তমান সময়ে বেশিরভাগ এসি কিন্তু এখন ইনভার্টার টাইপ। ইলেকট্রিক্যাল ওয়াট 950 থেকে 1300 ওয়াট। 1 টন সমান 1300 ওয়াট এবং সিঙ্গেল ফেজ ভোল্টেজ 230 ভোল্ট পার ফ্যাক্টর 0.9 হলে একটি 1.5 টন এসি পরিমাণ কারেন্ট নেয়। আমরা জানি পাওয়ারের সূত্র অনুযায়ী ভোল্টেজ, কারেন্ট এবং পাওয়ার ফ্যাক্টর। কারেন্ট সমান সমান রেটেড পাওয়ার ভাগ ভোল্টেজ গুণ পাওয়ার ফ্যাক্টর। কারেন্ট সমান সমান 1.5 গুণ 1300 ভাগ 230 গুণ 0.9 অর্থাৎ 9.42। এমসিবি বা মিনিয়েচার সার্কিট ব্রেকারের সাইজ কারেন্ট গুণ 200% অর্থাৎ 9.42 গুণ 2 সমান সমান 18.80 অ্যাম্পিয়ার। যেহেতু বাজারে অ্যাভেলেবেল 6, 10, 16, 20, 30, 40, 50 এবং 63 অ্যাম্পিয়ার 1.5 টন এসির জন্য সার্কিট ব্রেকারের সাইজ নির্ধারণ করব 20 অ্যাম্পিয়ারের। তারের সাইজ নির্ধারণ করব কারেন্ট 3 গুণ বা 300%, 9.42 গুণ 3 অর্থাৎ 28.24। আমরা এখানে একটি তারের চার্ট দিয়ে দিয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি 4.0 আরএম তারের কারেন্ট বহন ক্ষমতা হচ্ছে 30 অ্যাম্পিয়ার। টন এসির জন্য তারের সাইজ নির্ধারণ করব কারেন্টের 3 গুণ 9.42 গুণ 3 অর্থাৎ 28.24। তাহলে আমরা যদি 4 আরএম কেবল নির্বাচন করি সাফিসিয়েন্ট সাইজ, তাহলে আমাদের 1.5 টন এসির জন্য সার্কিট ব্রেকারের সাইজ 20 অ্যাম্পিয়ার এবং তারের সাইজ হচ্ছে 4 আরএম। 1 টন এসির জন্য আমরা যদি সার্কিট ব্রেকারের সাইজ এবং তারের সাইজ নির্বাচন করতে চাই, 1 টন এসির কারেন্ট হচ্ছে 6.28 অ্যাম্পিয়ার। 1 টন এসির জন্য আমার সার্কিট ব্রেকারের সাইজ কারেন্টের 2 গুণ অর্থাৎ 6.28 এর 2 গুণ এবং তারের সাইজ 6.28 এর 3 গুণ অর্থাৎ সার্কিট ব্রেকারের সাইজ 16 অ্যাম্পিয়ার এবং তারের সাইজ হচ্ছে 2.5 আরএম। 2 টন এসির জন্য সার্কিট ব্রেকার এবং তারের সাইজ নির্বাচন করতে চাই, এর কারেন্ট হচ্ছে 12.56 অর্থাৎ সার্কিট ব্রেকারের সাইজ হচ্ছে 12.56 গুণ 2 32 অ্যাম্পিয়ার এবং তারের সাইজ 12.56 গুণ 3 অর্থাৎ 37.68 অর্থাৎ 6 আরএম কেবল যদি আমরা নির্বাচন করি সে 2 টনের একটি এসি কে আমরা পরিচালনা করতে পারবো। আপনাদের প্রয়োজনে আমরা সিঙ্গেল ফেজ এসির জন্য 1 টন থেকে 2.5 টন পর্যন্ত কোন সাইজের তার ব্যবহার করবেন, কোন সাইজের সার্কিট ব্রেকার ব্যবহার করবেন সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। 1 টন এসির জন্য সার্কিট ব্রেকারের সাইজ 16 অ্যাম্পিয়ার, তারের সাইজ হচ্ছে 2.5 আরএম। 1.5 টন এসির জন্য সার্কিট ব্রেকারের সাইজ 20 অ্যাম্পিয়ার, 2 টনের জন্য 32 অ্যাম্পিয়ার এবং 2.5 টনের জন্য 32 অ্যাম্পিয়ার। 2 টনের জন্য তারের সাইজ হচ্ছে 6 আরএম এবং 2.5 টনের জন্য 10 আরএম তার কিন্তু আমরা যদি ব্যবহার করি তাহলে আমাদের স্মুথলি পরিচালনা করতে পারবো। এখন এসিটি যদি 3 ফেজ হয়, আমরা 3 ফেজ পাওয়ারের সূত্র জানি √3 গুণ ভোল্টেজ গুণ কারেন্ট গুণ পাওয়ার ফ্যাক্টর। 3 ফেজ 1.5 টন এসি কারেন্ট
এসি রেটেড পাওয়ার ভাগ √3 ভোল্টেজ এবং পাওয়ার ফ্যাক্টর, তাহলে 1.5 গুণ 1300 ভাগ 1.732 গুণ 400 গুণ 0.95 পাওয়ার ফ্যাক্টর, কারেন্ট সমান হচ্ছে 3 অ্যাম্পিয়ার। ব্রেকারের সাইজ 3 গুণ 2 এবং ওয়্যার সাইজ 3 গুণ 2 অর্থাৎ 9 অ্যাম্পিয়ার। এক্ষেত্রে 1.0 আরএম হলো, যেহেতু এটি একটি পাওয়ার লোড, এর জন্য আমরা 2.5 আরএম তার কিন্তু ব্যবহার করব। একই রকমভাবে একটি 1 টনের 3 ফেজ এসির কারেন্ট যদি আমরা বের করতে চাই, তাহলে কারেন্টের সূত্র অনুযায়ী 1 গুণ 1300 ভাগ 1.732 গুণ 400 গুণ 0.95 অর্থাৎ 2 অ্যাম্পিয়ার। তাহলে সার্কিট ব্রেকারের সাইজ 2 × 2 অর্থাৎ 6 অ্যাম্পিয়ার 4 অ্যাম্পিয়ার। যেহেতু 4 অ্যাম্পিয়ার অ্যাভেলেবেল না, সেহেতু আমরা 6 অ্যাম্পিয়ার বা 10 অ্যাম্পিয়ার করব। তারের সাইজ কিন্তু 1 আরএম ব্যবহার করা গেলেও যেহেতু এটি একটি পাওয়ার লোড, অবশ্যই আমরা সর্বনিম্ন 2.5 আরএম তার ব্যবহার করব। আপনাদের প্রয়োজনে আমরা 3 ফেজ এসির জন্য 1 টন থেকে 2.5 টন সার্কিট ব্রেকারের সাইজ এবং তারের সাইজের একটি চার্ট কিন্তু দিয়ে দিয়েছি। আপনাদের প্রয়োজন হলে আপনারা সেটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং এখনো পর্যন্ত যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।